গাইবান্ধার গোবিন্দগঞ্জের বড়দহ সেতুর ওপর আরোপিত টোল বাতিলের দাবিতে এলাকাবাসীর বিক্ষোভ গাইবান্ধার গোবিন্দগঞ্জে বড়দহ সেতুর আরোপিত টোল আদায় সিদ্ধান্ত বাতিলের দাবিতে এলাকাবাসীর উদ্যোগে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে আজ দুপুরে গোবিন্দগঞ্জ গাইবান্ধা সড়কের কাটাখালী নদীর ওপর বড়দহ সেতুর ওপর শত শত এলাকাবাসী এই মানববন্ধনে অংশ নেন বক্তব্য রাখেন সাখাওয়াত হোসেন বিপ্লব শাহজাহান আলী ইউপি সদস্য শাহরুল ইসলাম সহ অন্যরা বক্তারা বলেন গোবিন্দগঞ্জ উপজেলা থেকে জেলা সদরে যাতায়াত সহ আশেপাশের বাজারে কৃষিপণ্য নিয়ে যাওয়ার সহজ যোগাযোগের ক্ষেত্রে বড়দেহ সেতু ব্যবহার করা হয় যে টোল আদায়ের সিদ্ধান্তে বেশ বিপাকে চলাচলকারীরা তাই অবিলম্বে সরকার এই সেতুর ওপর যে টোল আরোপ করেছেন তা বাতিল করার দাবি জানান রায়হান আরেফিন ডেক্স রিপোর্ট